শক্তিবান। আমরা যখন ভাইজ্যাগ গেছিলাম কদিন আগে বেড়াতে, তো সেখানে একটা মিউজিয়াম নাকি ছিল, ভিতরে তারা অ্যালাউ করেছিল ক্যামেরায় তুলতে, সেগুলো আমরা এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করবো। তো দারুণ লাগছে বন্ধুরা, আর এখানে এসে মনে হচ্ছে আকাশের থেকেও বড় সবকিছু, যে আমরা কত ছোট আর প্লেনগুলো কত বড়। So high I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. তো আমরা এখন পৌঁছে গেছি এয়ারক্রাফট মিউজিয়ামের সামনে। এক এয়ারক্রাফট মিউজিয়াম ছিল হচ্ছে আছে আর কি ভাইজ্যাগে, আর সেকেন্ড আই থিঙ্ক কলকাতা। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, বড় বড় সব প্লেন, যুদ্ধ বিমান। এখন ভিতরে ঢুকতে দেবে কিনা সেটা জানি না। হ্যাঁ, ভিতরে আই থিঙ্ক ক্যামেরা অ্যালাউড নয়, তো আমরা বাইরে থেকে যেটুকু দেখাতে পারি সেটুকু আপনাদেরকে দেখা। তো আমি এখন এই মুহূর্তে রয়েছি চিলড্রেন্স প্লেগ্রাউন্ডে। এখানে বাচ্চাদের প্রচুর খেলার জিনিস রয়েছে। स्वागत नहीं करोगे आप हमारा? चाहे जो आए लेके दिल में इश्क मोहब्बत सबको गले लगाना अपने कल्चर की है।
হয়ে যাচ্ছে। আমরা যখন ভাইজ্যাগ গেছিলাম কদিন আগে বেড়াতে, তো সেখানে একটা মিডিয়া ওনার গেছিলাম, তাদের কাছে কিছু ফুটেজ আছে, ভিতরে তারা অ্যালাউ করেছিল ক্যামেরায় তুলতে। সেগুলো আমরা এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করবো। সেগুলো থেকে আপনারা একটা রাফ আইডিয়া পেয়ে যাবেন যে ভেতরে কি আছে। Actually, this is the map. Kailashgiri, Araku Valley, Lighthouse, Vizag, Steel. এই যে BRD আমরা এখানে আছি। Bora Caves. This is Shimachalam. In the world blind, please Lord give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? You gotta focus on yourself, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah. And once you finally get a taste of the race, you'll never look back once you felt that. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. এই ছিল ভাইজ্যাগ এয়ারক্রাফট মিউজিয়ামের ভিতরের কিছু ভিডিওস। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি কলকাতা এয়ারক্রাফট মিউজিয়ামের থেকে। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। বাই।